السلام عليكم ورحمة الله وبركاته बनश्री नैशनल आइडल स्कूल BNIS होम स्कूल ऑनलाइन क्लस तुम्हारे स्वागत जाची मोहम्मद अहसानुल कबीर लाबलू सहकारी शिक्षक इस्लाम और नैतिक शिक्षा पंचम श्रेणी प्रिय शिक्षार्थी आज तुम्हारे इस्लाम धर्म क्लस नहींब तुम्हारा एक बोर्ड दिखे आगे ख्याल करो हमें पंचम श्रेणी इस्लाम और नैतिक शिक्षा विषय 30 नम्बर क्लस अर्थात तुम्हारे यूट्यूब जो क्लसगुल्लो आपलोड करवासी के तर मध्य आज के 30 नम्बर क्लस तुम्हारे हमें जा फोन नम्बर फेसबुक आईडी आदि तुम्हारे क्लस बुझते को समस्या है तेल तुम्हारा नक करो हमें चेष्टा करब तुम्हारे यथसाध्य सहयोगित करार्जन प्रिय शिक्षार्थी और एक विषय रखीजे तुम्हारे हमें बोर्डे जो प्रश्न दोटी लिखे ये प्रश्न ऊपर तुम्हारे बासार काज थाकबे अर्थात बाड़ी अनुशीलन करार्जन तुम्हारे दुईटी काठामोबद्ध प्रश्न ये प्रश्न दुईटी तुम्हारे SW खाता SW कर स्कूले पाठाते हबे तो आसो आमरा आज के आमादेर क्लासटा शुरू करी प्रिय शिक्षार्थीरा आज के आमी तुम्हारे अध्याय एकेर बड़ प्रश्न थेके दुईटी काठामोबद्ध प्रश्न लिखेछि एबं उत्तरो लिखेछि अर्थात तुम्हारा जानो जे तुम्हारे 4 নং-এ কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর করতে হবে সেখানে বড় প্রশ্ন ডাইরেক্ট থাকবে না কাঠামোবদ্ধ প্রশ্ন হলো যে একটা প্রশ্ন কিছু আশেপাশে কথা লেখা থাকবে অর্থাৎ প্রশ্নের আঙ্গিকে কিছু কথা লিখে তোমাকে বলা হবে এই প্রশ্ন সেই কথাগুলো থেকে কিছু আনসার জিজ্ঞাসা করা হবে এজন্য তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আগে যে প্রশ্নটা দেওয়া হবে সেই প্রশ্নটা আগে ভালো করে বুঝে পড়তে হবে कारण वो प्रश्न मध्य ही तुम जो बुझते ना पारो तहले तुम कि आंसर करते हो यहाँ बुझते पर यह प्रथम तुम्हार काज हलो काठामोबद्ध प्रश्न भलोक पढ़ा और बुझा जो कौन विषय आलोचना करा तो देखो हमें दुईटा प्रश्न बोर्डे लिखे हमें प्रश्न पढ़सी एपर तुम्हारा बुझते पर आशा करी 1 নং प्रश्न देखो प्रहर इस्लाम धर्म अनुसारी ये कि हिसेबी जानब तार चरित्रे थाकबे एमन 5 गुणेर नाम लिखो तुम्हरा जरा तुम्हादेर मूल बई पढ़ेछो रिडिंग भालो करे पढ़ेछो तादेर प्रश्नटा शुनले बुझार कथा जेखाने बला होच्छे जे इस्लाम धर्मेर अनुसारी अर्थात जरा इस्लाम धर्मेर अनुसारी तादेरके आमरा कि बोली सेई पुरो विषयटा एखाने जानते चावा होयेछे एटा ना थेके जदि अन्यरकमो थाकते पारे जेमन बला होते पारे जे प्रहर इब्राहिम आलाइसलामेर धर्मेर अनुसारी তাহলে তাকে আমরা কি বলবো অথবা প্রহর নামাজ পড়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে হজ করে তাকে আমরা কোন ধর্মের অনুসারী বলবো যেই প্রশ্ন থাকুক না কেন আমরা যদি এটা ভালো করে পড়ি এবং বোঝার চেষ্টা করি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে দেখো আমি এর উত্তরটা নিচে লিখেছি তো বলা হচ্ছে যে এজন্য আমরা তাকে কি হিসেবে জানবো উত্তর লিখেছি দেখো প্রহর ইসলাম ধর্মের অনুসারী এজন্য আমরা তাকে একজন মুসলিম হিসেবে জানব অর্থাৎ ইসলাম ধর্ম যারা অনুসরণ করে যারা মেনে চলে তারা মুসলমান ইব্রাহিম আলাইহিস সালামের থেকে শুরু করে যারা এই ধর্ম অনুসারী তারা সবাই কি মুসলমান তো যেভাবে প্রশ্ন থাক তোমাকে অ্যানসারটা করতে হবে যে সে একজন মুসলিম প্রহর একজন কি মুসলিম এখন বলা হচ্ছে যে সে মুসলমান হলে তার চরিত্রে থাকবে এমন 5 গুণের নাম লেখো তোমাদের মূল বইয়ে আছে যে একজন মুসলমানের চরিত্রে কি কি গুণাবলী থাকা দরকার সেই গুণগুলো প্রহরের মধ্যে থাকতে হবে তো সেই গুণগুলো কি দেখো আমরা লিখেছি যে একজন মুসলিম হিসেবে তার চরিত্রে যে সব গুণ থাকবে তার মধ্য থেকে 5 গুণ নিচে দেওয়া হলো 1 নম্বর লিখেছি মুসলিমত্ব আত্মসমর্পণকারী এজন্য প্রহরের চরিত্রে সর্বপ্রথম যে গুণটি থাকবে সেটা হলো আল্লাহ তাআলার ভয় अर्थात आल्लाहर भय ना थाकले तार जीवन से कोनो किछु मानते सक्षम ना एर पर जेटा बला हच्छे सब किछु आल्लाहर दान एमन कि निजेर देहर मालिक आमी नई एगुलो आल्लाहर देवा आमानत अर्थात प्रहरे चरित्रे आरेकटा गुण थाकबे सेटा हलो जे आल्लाह रब्बुल आलामीन आमादेरके पृथिबीते जा किछु दिएछेन सेटा आमानत हिसेबे दिएछेन आमार देहर मालिक आमी नई एटा आल्लाह रब्बुल आलामीन आमाके दिएछेन सुतरां
সে আমানত একদিন আল্লাহর কাছে ফেরত দিতে হবে, এই চিন্তা, এই চরিত্র বা এই চিন্তা তার প্রহরের মধ্যে থাকতে হবে একজন মুসলিম হিসেবে। এরপরে দেখো তিন নম্বরে আমি লিখেছি, সে মন্দ চিন্তা থেকে তার মনকে মুক্ত রাখবে। অর্থাৎ একজন মুসলিম কখনও খারাপ বা মন্দ চিন্তা, কারোর ক্ষতি করার চিন্তা এগুলো মনের মধ্যে রাখতে পারবে না। আমার দ্বারা কারো ক্ষতি হোক বা আমার কোনো বাজে চিন্তা, খারাপ চিন্তা আমার মনের মধ্যে থাকবে না। তাহলে প্রহর একজন মুসলিম হিসেবে তার মধ্যে গুণগুলো থাকতে হবে, অর্থাৎ সে মন্দ চিন্তা থেকে তার মনকে মুক্ত রাখবে। এরপরে বলা হচ্ছে চার নম্বরে দেখো, সর্বদা সত্য কথা বলবে, মিথ্যা থেকে তার জিহ্বাকে হেফাজত করবে। অর্থাৎ সে যে কোনো পর্যায়ে হোক না কেন, সে কখনো মিথ্যা কথা বলবে না, সে কখনো অর্থাৎ তার গুণের মধ্যে সততার একটা সন্নিবেশ থাকবে, সে সৎ হবে, সর্বদা সত্য কথা বলবে, মিথ্যাকে কখনো প্রশ্রয় দিবে না, তাহলে সে সফল হবে একজন মুসলিম হিসেবে। দেখো এরপরে বলা হচ্ছে পাঁচ নম্বরে, হারাম জিনিস দিয়ে পেট ভরবে না, অন্যের প্রতি জুলুম করবে না। হারাম জিনিস অর্থাৎ একজন প্রহর একজন মুসলমান হিসেবে সে অন্যায়ভাবে অবৈধভাবে কোনো সম্পদ অর্জন করবে না এবং সেটা দিয়ে কোনো খাদ্য সে খাবে না, কোনো জিনিস পেটে ভরবে না, তার মানে এরকম কোনো খাদ্য সে পেটে ভরবে না। আবার বলা হচ্ছে সে কারো প্রতি জুলুম করবে না, অর্থাৎ তার দ্বারা যেন কেউ জুলুম না হয়, মানে মজলুম না হয়, কেউ সে যেন কাউকে জুলুম না করে, কারোর উপর অত্যাচার না করে, এটা তার গুণের মধ্যে থাকতে হবে একজন মুসলিম হিসেবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে একজন মুসলিমের চরিত্র কেমন হবে আমরা পাঁচটা বাক্য এখানে লিখেছি, তোমাদের বই আরও বেশি আছে, তোমরা সবগুলো শিখবে, তাহলে তোমাদের পাঁচটা লিখতে সুবিধা হবে। এরপরে দেখো দুই নম্বর প্রশ্ন আমি যেটা লিখেছি সেটা হলো, ইমাম সাহেব আলোচনায় বললেন এই দুনিয়ার জীবন শেষ নয়, এর পরেও একটা জীবন আছে, ইমাম কোন জীবনের কথা বলেছেন, তার আরবি কী, সেই জীবনের কোন কোন বিষয় ঈমান আনা জরুরি, পাঁচটি বাক্যে লিখো। এখানে প্রশ্নটাকে বুঝতে হবে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে এখানে ইমাম সাহেব আলোচনা করতেছেন, উনি আলোচনা বলতেছেন যে এই দুনিয়ায় কি নয়, শেষ নয়, এর পরেও একটা জীবন আছে। তাহলে এরপরে কী জীবন আছে, আমরা যদি বই পড়ি অধ্যয়ন করি তাহলে আমরা বুঝতে পারবো যে মৃত্যুর পরে একটা জীবন আছে, সেই জীবনকে কী বলে, আখেরাত বলে, পরকাল বলে। তো দেখো আমি এখানে অ্যান্সার লিখেছি, ইমাম সাহেব পরকালীন জীবনের কথা বলেছেন, এখানে জানতে চাওয়া হয়েছে দেখো যে ইমাম সাহেব কোন জীবনের কথা বলেছেন, আমি উত্তর লিখেছি ইমাম সাহেব পরকালীন জীবনের কথা বলেছেন। এরপর আবার বলা হয়েছে তার আরবি কী, তাতে পরকালের আরবিটা কী সেটা লিখতে হবে, এই যে পরকালকে আরবিতে আখিরাত বলা হয়, পরকালকে আরবিতে আখিরাত বলা হয়। এরপরে বলা হচ্ছে সেই জীবনের কোন কোন বিষয় ঈমান আনা জরুরি, পাঁচটি বাক্যে লিখো। আখিরাতের অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমাদের ঈমান আনা জরুরি, তবে তার মধ্যে থেকে আমরা পাঁচটি বিষয় লিখবো। এখানে দেখো আমি বোর্ডে লিখেছি, আখিরাত বা পরকালীন জীবনের যে সকল বিষয়ে ঈমান আনা জরুরি তা পাঁচটি বাক্যের নিচে দেওয়া হলো। এক নম্বর হলো কবরের সওয়াল জব, অর্থাৎ কবরে যে সওয়াল জব হবে মৃত্যুর পরে, এই বিষয়টা ঈমানে রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। এরপরে বলা হচ্ছে কবরে আরাম অথবা আজাব, অর্থাৎ যে ভালো কাজ করবে সে কবরে আরাম বা শান্তি পাবে, আর যে খারাপ কাজ করবে দুনিয়াতে, মন্দ কাজ করবে, সে আজাব বা শাস্তি ভোগ করবে, এই বিশ্বাসটা তার মধ্যে থাকতে হবে পরকালীন জীবন সম্পর্কে। এরপরে বলা হচ্ছে একদিন আল্লাহ তাআলা সমগ্র বিশ্ব জগৎ ও তার ভিতর সৃষ্টিকে নিশ্চিহ্ন করে দেবেন, আর এই দিনটির নাম হলো কিয়ামত। অর্থাৎ এরপরে একজন মুসলমানকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন একদিন এই পৃথিবীকে ধ্বংস করে দিবেন, আর এরপরে যে একটা দুনিয়ায় পরে পরকালীন যে জীবন শুরু হবে সেটা হবে কি, কিয়ামত। এরপরে বলা হচ্ছে যে আবার সবাইকে নতুন জীবন দিয়ে আল্লাহর দরবারে হাজির করা হবে, আর একেই বলা হয় হাসর। অর্থাৎ মৃত্যুর পরে যখন সময় হবে, হাসরের সময় হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সকল জীবের, সকল যারা মারা গেছে তাদের রূহ দেওয়া হবে, আবার জীবন দেওয়া হবে, তখন আমরা আবার হিসাবের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে যাব। আর এই এই যে দাঁড়িয়ে যাব,
এই বিশ্বাসটাই রাখতে হবে, পরকালীন জীবনে যেটা হবে এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে একজন মুমিন হিসেবে। এরপরে পাঁচ নম্বরে লিখেছি, দেখো সকল মানুষকে তার আমল নামা আল্লাহর আদালতে পেশ করতে হবে। অর্থাৎ আমাদেরকে যখন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হিসাব দিতে হবে, সেই হিসাবের সময় আমরা এই দুনিয়ায় চলতে যে কাজগুলো করেছি, অন্যায় ভালো কাজ হোক অন্যায় হোক যেটাই করি না কেন, সব কাজের হিসাব আমাদের ওই দিন দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতারা আমাদের হিসাবটা তুলে ধরবেন যে তুমি দুনিয়ায় এই করেছো, এই কাজ করেছো, এই খারাপ কাজ করেছো, এই ভালো কাজ করেছো। যদি আমাদের ভালো কাজ বেশি হয় তাহলে সেদিন আমরা কী পাবো? মুক্তি পাবো এবং জান্নাত পাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুনিয়ায় অবশ্যই ভালো কাজ করব, মন্দ কাজ থেকে সব সময় দূরে থাকব, আর পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা এই যে বিষয়গুলো দেখো তোমরা বোর্ডে খেয়াল করো যে এটা তোমরা একটু সুন্দর করে খাতায় লিখবে, SW খাতায় যদি এগুলো লিখো তাহলে তোমাদের মুখস্থ করতে সহজ হবে, আর SW খাতাটা স্কুলে পাঠিয়ে দিবে। এই দুইটা প্রশ্ন SW করতে হবে তোমাদেরকে। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, তোমরা সুস্থ থাকবে, নিরাপদ থাকবে এই দোয়া করি। দেখা হবে আগামী কোনো ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।